হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো কাশির সবচেয়ে কার্যকরী 5টি সিরাপ। এছাড়া যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো হলো সিরাপগুলো কিভাবে খেতে হবে, কোন কোন সিরাপ খেতে হবে, সিরাপগুলো খাওয়ার নিয়ম, এর বাজার মূল্য। তো বন্ধুরা, এই সিরাপগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমাদের প্রথম সিরাপটি হলো তুস্কা প্লাস। এই সিরাপটি কফ পরিষ্কার করে বের করে দেয় এবং কফ উপশমের জন্য খাওয়া হয়। এটি 2 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর খেতে হবে। এই সিরাপটির মূল্য 85 টাকা। 12 বছর বয়স কিংবা বেশি বয়সের লোকদের জন্য 10 ml বা 2 চামচ দিনে 4 বার খেতে হবে। আমাদের দ্বিতীয় সিরাপটি হলো অ্যাডোভাস। এটি মূলত শুষ্ক কাশি, গলা খুসখুস, কণ্ঠস্বর পরিবর্তন এবং যে কোনো সমস্যার জন্য খাওয়া হয়। এটি 1 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার এবং বয়স্কদের জন্য 2 থেকে 3 চামচ দিনে 2 থেকে 3 বার খেতে হবে। মূল্য 100 ml বোতলের মূল্য 65 টাকা এবং 200 ml বোতলের মূল্য 105 টাকা। আমাদের তৃতীয় সিরাপটি হলো অ্যাম্বরক্স বা অ্যাম্বোলাইট। এই সিরাপটি বুকে ঘন কফ পরিষ্কার করার জন্য খাওয়া হয়। মূল্য 100 ml এর বোতল 50 টাকা। খাওয়ার নিয়ম: 2 থেকে 5 বছর বয়সের আধা চামচ করে 2 থেকে 3 বার খাওয়া যাবে। 5 থেকে 10 বছর বয়সীদের 1 চামচ করে দিনে 3 বার খাওয়া যাবে। 10 বছর থেকে প্রাপ্ত বয়স্কদের 2 চামচ করে দিনে 3 বার খাওয়া যাবে। আমাদের চতুর্থ সিরাপটি হলো ও কফ। এটি শুষ্ক কাশি উপশম করে, কফ পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাক বন্ধ দূর করে। এটি খাবার নিয়ম: 1 থেকে 12 বছর পর্যন্ত শিশুদের হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার খাওয়া যাবে এবং প্রাপ্তবয়স্কদের জন্য 1 চামচ করে দিনে 4 বার খাওয়া যাবে। এটির মূল্য 100 ml বোতলের দাম 110 টাকা। আমাদের পঞ্চম সিরাপটি হলো বিউকপ বা অ্যাসকোরেল। এটি শুষ্ক কাশি দূর করতে সাহায্য করে। গলায় কফ জমলে সেটাকে নরম করে পায়খানার সাথে বের করে দেয়। এই সিরাপটি খাবার নিয়ম: 3 থেকে 6 বছরের জন্য 5 ml বা 1 চামচ দিনে 3 বার খেতে হবে। 6 থেকে 12 বছরের জন্য 10 ml বা 2 চামচ করে দিনে 3 বার খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য 15 ml বা 3 চামচ দিনে 4 বার খেতে হবে। এই সিরাপের নিয়ম হলো একভাবে 7 দিন খেতে হবে। মূল্য 100 ml এর বোতল 80 টাকা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।